ব্যাকেট মারা শেষ করিয়া অবশেষে আইলাম কই ফ্লোর তো টানা একটা মারা লাগবো, টানা না মারলে মানুষে কাপড় আলনাত কোনানো তুইতা। তো আইলাম টিনে এখন মাঝে সিরিয়াল লইয়া আইয়া তেরে মাঝে দিয়ে খাট মতো কইলাম ফিতা গেল দে রে চাপবি এরকম চাপেরে দিল ফিতা নিয়ে আমার দিয়াই ন দিলাম ওরা দুরা খরাত দিয়া ফুস দিয়া কাটিয়া ফেলাইলাম। ফেলাইয়া আরম্ভ করলাম রান্না করা। এর মাঝে আইছে মহসিন চাষা আইয়া আরম্ভ করছে মাথা খাওয়া। কইলাম মাথা খাইস না, হর রান্নায় ডান্ডা দিয়া এমন ডিমোট ডান্ডা আবুই দিবি কে তুই ঠান্ডা। কইল বাবা রে বাবা খাম নাই রে ভূত, আমার ঠান্ডা হওয়ার তুমি তোমার খাম করো। বললাম রান্দা লইয়া আর উড়া দূরা আরম্ভ করলাম খালি ফুসানি। রান্দাতে ফুসাইতে ফুসাইতে এটারে পুরা গোল করলাম, গোল করে ইয়াতে চাইলাম যে এটা ফিনিশিং হয়েছে। এরপরে ফিনিশিং শেষ করার পরে আরম্ভ করলাম আবার তোমার কই আমি নিজে একটু হাত দিয়া বালা করে ফিনিশিং দিতে লাগবো। তো ফিনিশিং দিয়ে এখন কইতে আর রেডি যখন হয়ে গেছে যাতে আর মারি দেই। বাবার বেটা সাদ্দামুল লাগান আরম্ভ করলাম উঠিয়া উড়া দুরা বাড়ি দিয়ে এবারে ফিটিং করিয়া থইয়া কইলাম তে আর এখন তোরা দিরাইলাই। আজকের ভিডিও আছে এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারিবা না।